সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। দিনও শেষে। দিনও শেষ হয়ে এলো, আঁধারিল ধরণী, আর বে কাজ নাই তরণী। হ্যাঁ গো, এ কাদের দেশে বিদেশি নামিনু এসে তাহারে শুধানু হেসে যেমনি, অমনি কথা না বলি ভরা ঘট ছলছলি, নত মুখে গেল চলি তরুণী। এ ঘাটে বাঁধিব মোর তরণী। নামিছে নীরব ছায়া ঘন বন শয়নে, এদেশ লেগেছে ভালো নয়নে। স্থির জলে নাহি সারা, পাতাগুলি গতিহারা, পাখি যত ঘুমে সারা কাননে। শুধু এ সোনার সাঁঝে বিজনে পথের মাঝে, কলস কাঁদিয়া বাজে কাঁকনে। এদেশ লেগেছে ভালো নয়নে। ঝলিছে মেঘের আলো কনকের ত্রিশূলে, দেউটি জ্বলিছে দূরে দেউলে। শ্বেত পাথরেতে গড়া পথখানি ছায়া করা, ছেয়ে গেছে ঝরে পড়া বকুলে। সারি সারি নিকেতন, বেড়া দেওয়া উপবন, দেখে পথিকের মন আকুলে। দেউটি জ্বলিছে দূরে দেউলে। রাজার প্রাসাদ হতে অতি দূর বাতাসে, ভাসিছে পূরবী গীতি আকাশে। ধরণী সম্মুখ পানে চলে গেছে কোনখানে, পরাণ কেন কে জানে উদাসে। ভালো নাহি লাগে আর আসা যাওয়া বার বার, বহুদূর দুরাশার প্রবাসে। পূরবী রাগিনী বাজে আকাশে। কাননে প্রাসাদ চূড়ে নেমে আসে রজনী, আর বে কাজ নাই তরণী। যদি কোথা খুঁজে পাই মাথা রাখিবার ঠাঁই, বেচা কেনা ফেলে যাই এখনই। যেখানে পথের বাঁকে গেল চলি নত আঁখে, ভরা ঘট লয়ে কাঁখে তরুণী। এই ঘাটে বাঁধো মোর তরণী। শিলাইদহ 28 অগ্রহায়ণ 1302। সান্ত্বনা। কোথা হতে দুই চক্ষে ভরে নিয়ে এলো জল, হে প্রিয় আমার। হে ব্যথিত, হে অশান্ত, বলো আজি গাবো গান কোন সান্ত্বনার। হেথায় প্রান্তর পারে নগরীর এক ধারে, সায়াহ্নের অন্ধকারে জালি দীপখানি। শূন্য গৃহে অন্য মনে একাকিনী বাতায়নে, বসে আছি পুষ্পাসনে বাসরের রানী। কোথা বক্ষে বিঁধি কাঁটা, ফিরিলে আপন নীড়ে, হে আমার পাখি। ওরে ক্লিষ্ট, ওরে ক্লান্ত, কোথা তোর বাজে ব্যথা, কোথা তোরে রাখি। চারিদিকে তমস্বিনী রজনী দিয়েছে টানি, মায়া মন্ত্র ঘের। দুয়ার রেখেছি রুধি, চেয়ে দেখো কিছু হেথা নাহি বাহিরের। এ যে দুজনের দেশ, নিখিলের সব শেষ, মিলনের রসাবেশ অনন্ত ভবন। শুধু এই এক ঘরে দুখানি হৃদয় ধরে, দুজনে সৃজন করে নূতন ভুবন। একটি প্রদীপ শুধু এ আঁধারে যতটুকু আলো করে রাখে, সেই আমাদের বিশ্ব, তাহার বাহিরে আর চিনি না কাহাকে। একখানি বীণা আছে, কভু বাজে মোর বুকে, কভু তব করে। একটি রেখেছি মালা, তোমারে পরায়ে দিলে তুমি দিবে মোরে। এক শয্যা রাজধানী, আধেক আঁচলখানি, বক্ষ হতে লয়ে টানি পাতিব শয়ন। একটি চুম্বন গড়ি, দোহে লব ভাগ করি, এ রাজত্বে মরি মরি এত আয়োজন। একটি গোলাপ ফুল রেখেছি বক্ষের মাঝে, তব ঘ্রাণ শেষে। আমারে ফিরায়ে দিলে অধরে পরশি তাহা, পরিলব কেশে। আজ করেছিনু মনে
তোমারে করিব রাজা এই রাজ্য পাটে। এ অমর বড় মাল্য আপনি যতনে তব জড়াব ললাটে। মঙ্গল প্রদীপ ধরে লইব বরণ করে, পুষ্প সিংহাসন পরে বসাবো তোমায়। তাই গাঁথিয়াছি হার, আনিয়াছি ফুলভার, দিয়েছি নূতন তার কনক বিনায়। আকাশে নক্ষত্র সভা নীরবে বসিয়া আছে শান্ত কৌতূহলে। আজ কিয়ে মালাখানি সিক্ত হবে হে রাজন নয়নের জলে। রুদ্ধ কণ্ঠ গীত হারা, কহিও না কোনো কথা, কিছু শুধাব না। নীরবে লইব প্রাণে তোমার হৃদয় হতে নীরব বেদনা। প্রদীপ নিবাই দিব, বক্ষে মাথা তুলি নিব, স্নিগ্ধ করে পরশিব সজল কপোল। বেণী মুক্ত কেশজাল স্পর্শিবে তাপিত ভাল, কোমল বক্ষের তাল মৃদু মন্দ দোল। নিঃশ্বাস বিজনে মোর কাঁপিবে কুন্তল তব মুদিবে নয়ন। অর্ধরাতে শান্ত বায়ে নিদ্রিত ললাটে দিব একটি চুম্বন। শিলাইদহ 29 অগ্রহায়ণ 1302। বিজয়িনী। অচ্ছদ সরসী নীরে রমণী যেদিন, নামিলা স্নানের তরে বসন্ত নবীন। সেদিন ফিরিতেছিল ভুবন ব্যাপিয়া, প্রথম প্রেমের মতো কাঁপিয়া কাঁপিয়া, ক্ষণে ক্ষণে শিহরি শিহরি। সমীরণ প্রলাপ বকিতেছিল প্রচ্ছায় সঘন পল্লব শয়নতলে। মধ্যাহ্নের জ্যোতি মূর্ছিত বনের কোলে। কপোত দম্পতি বসি শান্ত অকম্পিত চম্পকের ডালে, ঘন চঞ্চু চুম্বনের অবসরকালে নিভৃতে করিতেছিল বিয়োফল কূজন। তীরে শ্বেত শিলাতলে সুনীল বসন, লুটাইছে এক প্রান্তে স্খলিত গৌরব অনাদৃত। শ্রী অঙ্গের উত্তপ্ত সৌরভ এখনো জড়িত তাহে। আয়ু পরিশেষ মূর্ছান্বিত দেহে যেন জীবনের লেশ। লুটায় মেখলাখানি ত্যাজি কোটি দেশ মৌন অপমানে। নূপুর রয়েছে পড়ি, বক্ষের নিচল বাস যায় গড়াগড়ি, ত্যাজিয়া যুগল স্বর্গ কঠিন পাষাণে। কনক দর্পণখানি চাহে শূন্য পানে কার মুখসরি। স্বর্ণপাত্রে সুসজ্জিত চন্দন কুমকুম পঙ্ক, লুণ্ঠিত লজ্জিত দুটি রক্ত শতদল। অম্লান সুন্দর শ্বেত করবীর মালা, ধৌত শুক্লাম্বর লঘু স্বচ্ছ পূর্ণিমার আকাশের মতো। পরিপূর্ণ নীল নীর স্থির অনাহত, কুলে কুলে প্রসারিত বিয়োভল গভীর বুক ভরা আলিঙ্গন রাশি। সরসীর প্রান্ত দেশে বকুলের ঘন ছায়া তলে, শ্বেত শিলাপটে আবক্ষ ডুবায়ে জলে বসিয়া সুন্দরী। কম্পমান ছায়াখানি প্রসারিয়া স্বচ্ছ নীরে, বক্ষে লয়ে টানি সযত্ন পালিত শুভ্র রাজহংসটিরে করিছে সোহাগ। নগ্ন বাহুপাশে ঘিরে সুকোমল ডানা দুটি, লম্ব গ্রীবা তার রাখি স্কন্ধ পরে কহিতেছে বারংবার স্নেহের প্রলাপ বাণী। কোমল কপোল বুলাইছে হংস পৃষ্ঠে পরশ বিভোল। চৌদিকে উঠিতেছিল মধুর রাগিনী, জলে স্থলে নভস্থলে। সুন্দর কাহিনী কে যেন রচিতেছিল ছায়া রৌদ্র করে। অরণ্যের সুপ্তি আর পাতার মর্মরে, বসন্ত দিনের কত স্পন্দনে কম্পনে, নিঃশ্বাসে উচ্ছ্বাসে, ভাসে আভাসে গুঞ্জনে চমকে ঝলকে। যেন আকাশ বীণার রবিরশ্মি তন্ত্রীগুলি সুরবালিকার চম্পক অঙ্গুলি ঘাতে সঙ্গীত ঝঙ্কারে কাঁদিয়া উঠিতেছিল, মৌন স্তব্ধতারে বেদনায় পীড়িয়া মূর্ছিয়া। তরুতলে স্খলিয়া পড়িতেছিল নিঃশব্দে বিরলে বিবশ বকুলগুলি। কোকিল কেবলই অশ্রান্ত গাহিতেছিল। বিফল কাকলি কাঁদিয়া ফিরিতেছিল বনান্তর ঘুরে উদাসিনী প্রতিধ্বনি।
ছায়ায় অদূরে সরোবর প্রান্ত দেশে ক্ষুদ্র নির্ঝরিণী কলনৃত্যে বাজাইয়া মাণিক্য কিঙ্কিণী কল্লোলে মিশিতেছিল। তৃণাঞ্চিত তীরে জল কল কলস্বরে মধ্যাহ্ন সমীরে সারস ঘুমাইছিল দীর্ঘ গ্রীবাখানি ভঙ্গি ভরে বাঁকাইয়া পৃষ্ঠে লয়ে টানি ধূসর ডানার মাঝে। রাজহংস দল আকাশে বলাকা বাঁধি সত্তর চঞ্চল ত্যাজি কোন দূর নদী সৈকত বিহার উড়িয়া চলিতেছিল গলিত নিহার কৈলাসের পানে। বহু বনগন্ধ বহে অকস্মাৎ শ্রান্ত বায়ু উত্তপ্ত আগ্রহে লুটায়ে পড়িতেছিল সুদীর্ঘ নিঃশ্বাসে মুগ্ধ সরসীর বক্ষে স্নিগ্ধ বাহুপাশে। মদন বসন্ত সখা ব্যগ্র কৌতূহলে লুকায়ে বসিয়াছিল বকুলের তলে পুষ্পাসনে। হেলায় হেলিয়া তরু পরে প্রসারিয়া পদযুগ নবতৃণস্তরে। পীত উত্তরীয় প্রান্ত লুণ্ঠিত ভূতলে গ্রন্থিত মালতীমালা কুঞ্চিত কুন্তলে গৌর কণ্ঠতটে। সহাস্য কটাক্ষ করি কৌতুকে হেরিতেছিল মোহিনী সুন্দরী তরুণীর স্নানলীলা। অধীর চঞ্চল উৎসুক অঙ্গুলি তার নির্মল কোমল বক্ষস্থল লক্ষ্য করি লয়ে পুষ্পস্বর প্রতীক্ষা করিতেছিল নিজ অবসর। গুঞ্জরি ফিরিতেছিল লক্ষ মধুকর ফুলে ফুলে। ছায়াতলে সুপ্ত হরিণীরে ক্ষণে ক্ষণে লেহন করিতেছিল ধীরে বিমুগ্ধ নয়ন মৃগ। বসন্ত পরশে পূর্ণ ছিল বনচ্ছায়া আলসে লালসে। জলপ্রান্তে ক্ষুব্ধ ক্ষুণ্ণ কম্পন রাখিয়া সজল চরণ চিহ্ন আঁকিয়া আঁকিয়া সোপানে সোপানে তীরে উঠিলা রূপসী। ত্রস্ত কেশভার পৃষ্ঠে পড়ি গেল খসি। অঙ্গে অঙ্গে যৌবনের তরঙ্গ উচ্ছল লাবণ্যের মায়ামন্ত্রে স্থির অচঞ্চল বন্দী হয়ে আছে। তারি শিখরে শিখরে পড়িল মধ্যাহ্ন রৌদ্র। ললাটে অধরে উরুপরে কোটিতটে স্তনাগ্র চূড়ায় বাহুযুগে সিক্ত দেহে রেখায় রেখায় ঝলকে ঝলকে। ঘিরি তার চারিপাশ নিখিল বাতাস আর অনন্ত আকাশ যেন এক ঠাঁই এসে আগ্রহে সন্নত সর্বাঙ্গ চুম্বিল তার। সেবকের মতো সিক্ত তনু মুছি নিল আতপ্ত অঞ্চলে সযতনে। ছায়াখানি রক্ত পদতলে চ্যুত বসনের মতো রহিল পড়িয়া। অরণ্য রহিল স্তব্ধ বিস্ময়ে মরিয়া। ত্যাজিয়া বকুল মূল মৃদুমন্দ হাসি উঠিল অনঙ্গদেব। সম্মুখেতে আসি থমকিয়া দাঁড়ালো সহসা। মুখপানে চাহিল নিমেষহীন নিশ্চল নয়ানে ক্ষণকাল তরে। পরক্ষণে ভূমি পরে জানুপাতি বসি নির্বাক বিস্ময়ে ভরে নত শিরে পুষ্পধনু পুষ্প সরভার সমর্পিল পদপ্রান্তে পূজা উপচার তুন শূন্য করি। নিরস্ত্র মদন পানে চাহিলা সুন্দরী শান্ত প্রসন্ন বয়ানে। পয়লা মাঘ ১৩০২। জীবন দেবতা। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ কত যে গন্ধ, কত যে রাগিনী কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায়ে গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আশে, লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত, আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে।
বরষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেথেছ কি মালা, পড়েছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে? কি দেখিছ বধূ মরণ মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে নাথ, অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বীণার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া, সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুবারি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মম চুম্বন, জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ আনো নব শোভা, নূতন করিয়া লহ আরবার চিরপুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। 29 মাঘ 1302। রাত্রে ও প্রভাতে। কালী মধু যামিনীতে জ্যোৎস্না নিশীথে কুঞ্জ কাননে সুখে, ফেনিলোচ্ছল যৌবন সুরা ধরেছি তোমার মুখে। তুমি চেয়ে মোর আঁখি পরে ধীরে পাত্র লয়েছ করে, হেসে করিয়াছ পান চুম্বন ভরা সরস বিম্বাধরে। কালী মধু যামিনীতে জ্যোৎস্না নিশীথে মধুর আবেশ ভরে। তব অবগুণ্ঠনখানি আমি খুলে ফেলেছিনু টানি, আমি কেড়ে রেখেছিনু বক্ষে তোমার কমল কমল পানি। ভাবে নিমিলিত তব যুগল নয়ন মুখে নাহি ছিল বাণী, আমি শিথিল করিয়া পাশ খুলে দিয়েছিনু কেশরাশ। তব আনমিত মুখখানি সুখে থুয়েছিনু বুকে আনি, তুমি সকল সোহাগ সয়েছিলে সখী হাসি মুকুলিত মুখে। কালী মধু যামিনীতে জ্যোৎস্না নিশীথে নবীন মিলন সুখে। আজি নির্মল বায় শান্ত উষায় নির্জন নদী তীরে, স্নান অবসানে শুভ্র বসনা চলিয়াছ ধীরে ধীরে। তুমি বাম করে লয়ে সাজি কত তুলিছ পুষ্পরাজি, দূরে দেবালয় তলে উষার রাগিনী বাঁশিতে উঠেছে বাজি। এই নির্মল বায় শান্ত উষায় জাহ্নবী তীরে আজি। দেবী তব সিঁথিমূলে লেখা নব অরুণ সিঁদুর রেখা, তব বাম বাহু বেড়ি শঙ্খ বলয় তরুণ ইন্দু লেখা। একি মঙ্গলময়ী মূরতি বিকাশী প্রভাতে দিতেছ দেখা, রাতে প্রেয়সীর রূপ ধরি তুমি এসেছ প্রাণেশ্বরী। প্রাতে কখন দেবীর বেশে তুমি সম্মুখে উদিলে হেসে, আমি সম্ভ্রম ভরে রয়েছি দাঁড়ায়ে দূরে অবনত শিরে। আজি নির্মল বায় শান্ত উষায় নির্জন নদী তীরে। 1 ফাল্গুন 1302। 1400 সাল। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে
আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ, আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে, আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে, একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে, তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে, একদিন শতবর্ষ আগে। আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে, আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায়ে দিলাম তাঁর করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হউক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে। ২রা ফাল্গুন ১৩০২। সিন্ধু পারে। পৌষ প্রখর শীতে জর্জর ঝিল্লি মুখর রাতি, নিদ্রিত পুরী নির্জন ঘর নির্বাণ দিব্যাতি। অকাতর দেহে আছিনু মগন সুখ নিদ্রার ঘোরে, তপ্ত শয্যা প্রিয়ার মতন সোহাগে ঘিরেছে মোরে। হেন কালে হায় বাহির হইতে কে ডাকিল মোর নাম, নিদ্রা টুটিয়া সহসা চকিতে চমকিয়া বসিলাম। তীক্ষ্ণ শানিত তীরের মতন মর্মে বাজিল স্বর, ঘর্ম বহিল ললাট বাহিয়া রোমাঞ্চ কলেবর। ফেলি আবরণ ত্যাজিয়া শয়ন বিরল বসন বেশে, দুরু দুরু বুকে খুলিয়া দুয়ার বাহিরে দাঁড়ানু এসে। দূর নদী পারে শূন্য শ্মশানে শৃগাল উঠিল ডাকি, মাথার উপরে কেঁদে উড়ে গেল কোন নিশাচর পাখি। দেখিনু দুয়ারে রমণী মূরতি অবগুণ্ঠনে ঢাকা, কৃষ্ণ অশ্বে বসিয়া রয়েছে চিত্তে যেন সে আঁকা। আরেক অশ্ব দাঁড়ায় রয়েছে পুচ্ছ ভূতল চুমে, ধূম্র বরণ যেন দেহ তার গঠিত শ্মশান ধূমে। নড়িল না কিছু আমারে কেবল হেরিল আঁখির পাশে, শিহরি শিহরি সর্বশরীর কাঁপিয়া উঠিল ত্রাসে। পাণ্ডু আকাশে খণ্ড চন্দ্র হিমানির গ্লানি মাখা, পল্লবহীন বৃদ্ধ অসৎ শিহরে নগ্ন শাখা। নীরবে রমণী অঙ্গুলি তুলি দিল ইঙ্গিত করি, মন্ত্রমুগ্ধ অচেতন সম চড়িনু অশ্বপরি। বিদ্যুৎ বেগে ছুটে যায় ঘোড়া বারেক চাহিনু পিছে, ঘর দ্বার মোর বাষ্প সমান মনে হলো সব মিছে। কাতর রোদন জাগিয়া উঠিল সকল হৃদয় বেপে, কণ্ঠের কাছে সুকঠিন বলে কে তারে ধরিল চেপে। পথের দুধারে রুদ্ধ দুয়ারে দাঁড়ায় সৌধ সারি, ঘরে ঘরে হায় সুখ শয্যায় ঘুমাইছে নরনারী। নির্জন পথ চিত্রিত বত সারা নাই সারা দেশে, রাজার দুয়ারে দুইটি প্রহরী ঢুলিছে নিদ্রাবেশে। শুধু থেকে থেকে ডাকিছে কুকুর সুদূর পথের মাঝে,
গম্ভীর স্বরে প্রাসাদ শিখরে প্রহর ঘণ্টা বাজে। অফুরান পথ, অফুরান রাতি, অজানা নূতন ঠাঁই, অপরূপ এক স্বপ্ন সমান, অর্থ কিছুই নাই। কি যে দেখেছিনু মনে নাহি পড়ে, ছিল নাকো আগাগোড়া, লক্ষ্যবিহীন তীরের মতন ছুটিয়া চলেছে ঘোড়া। চরণে তাদের শব্দ বাজে না, উড়ে নাকো ধূলি রেখা, কঠিন ভূতল নাই যেন কোথা, সকলই বাষ্পে লেখা। মাঝে মাঝে যেন চেনা চেনা মতো মনে হয় থেকে থেকে, নিমেষ ফেলিতে দেখিতে না পাই কোথা পথ যায় বেঁকে। মনে হলো মেঘ, মনে হলো পাখি, মনে হলো কিশলয়, ভালো করে যেই দেখিবারে যাই, মনে হলো কিছু নয়। দুই ধারে একই প্রাসাদের সারি, অথবা তরুর মূল, অথবা এ শুধু আকাশ জুড়িয়া আমারই মনের ভুল। মাঝে মাঝে চেয়ে দেখি রমণীর অবগুণ্ঠিত মুখে, নীরব হৃদয় বসিয়া রয়েছে, প্রাণ কেঁপে উঠে বুকে। ভয়ে ভুলে যাই দেবতার নাম, মুখে কথা নাহি ফুটে, হুহু রবে বায়ু বাজে দুই কানে, ঘোড়া চলে যায় ছুটে। চন্দ্র যখন অস্তে নামিল, তখন রয়েছে রাতি, পূর্ব দিকের অলস নয়নে মেলিছে রক্তভাতি। জনহীন এক সিন্ধু পুলিনে অশ্ব থামিল আসি, সম্মুখে দাঁড়াই কৃষ্ণ শৈল গুহামুখ পরকাশী। সাগরে না শুনি জলকলরব, না গাহে উষার পাখি, বহিল না মৃদু প্রভাত পবন, বনের গন্ধ মাখি। অশ্ব হইতে নামিল রমণী, আমিও নামিনু নিচে, আঁধার বেদান গুহার মাঝারে চলিনু তাহার পিছে। ভিতরে খোদিত উদার প্রাসাদ, শিলাস্তম্ভ পরে, কনক শিকলে সোনার প্রদীপ দুলিতেছে থরে থরে। ভিত্তির গায়ে পাষাণ মূর্তি চিত্রিত আছে কত, অপরূপ পাখি অপরূপ নারী, লতা পাতা নানা মতো। মাঝখানে আছে চাঁদোয়া খাটানো, মুক্তা ঝালরে গাঁথা, তারি তলে মণি পালঙ্ক পরে অমল শয়ন পাতা। তারি দুই ধারে ধূপাধার হতে উঠিছে গন্ধ ধূপ, সিংহবাহিনী নারীর প্রতিমা দুই পাশে অপরূপ। নাহি কোনো লোক, নাহিকো প্রহরী, নাহি হেরি দাস দাসী, গুহা গৃহতলে তিলেক শব্দ হয়ে উঠে রাশি রাশি। নীরবে রমণী আবৃত বদনে বসিলা শয্যা পরে, অঙ্গুলি তুলি ইঙ্গিত করি পাশে বসাইল মোরে। হিম হয়ে এলো সর্বশরীর, শিহরি উঠিল প্রাণ, শোণিত প্রবাহে ধ্বনিতে লাগিল ভয়ের ভীষণ তান। সহসা বাজিয়া বাজিয়া উঠিল 10 দিকে বীণা বেণু, মাথার উপরে ঝরিয়া ঝরিয়া পড়িল পুষ্পরেণু। দ্বিগুণ আভায় জ্বলিয়া উঠিল দীপের আলোক রাশি, ঘোমটা ভিতরে হাসিল রমণী মধুর উচ্চ হাসি। সে হাসি ধ্বনিয়া ধ্বনিয়া উঠিল বিজন বিপুল ঘরে, শুনিয়া চমকি ব্যাকুল হৃদয়ে কহিলাম জোড়ো করে, আমি যে বিদেশী অতিথি, আমায় ব্যথিও না পরিহাসে। কে তুমি নিদয় নীরব ললনা, কোথায় আনিলে দাসে। অমনি রমণী কনক দণ্ড আঘাত করিল ভূমে, আঁধার হইয়া গেল সে ভবন রাশি রাশি ধূপধূমে। বাজিয়া উঠিল শতেক শঙ্খ হুলু কলরব সাথে, প্রবেশ করিল বৃদ্ধ বিপ্র ধান্য দুর্বা হাতে। পশ্চাতে তার বাঁধি দুই সার কিরাত নারীর দল, কেহ বহে মালা, কেহ বা চামর, কেহ বা তীর্থ জল। নীরবে সকলে দাঁড়ায় রহিল বৃদ্ধ আসনে বসি, নীরবে গণনা করিতে লাগিল গৃহতলে খড়ি কষি। আঁকিতে লাগিল কত না চক্র, কত না রেখার জাল, গণনার শেষে কহিল এখন হয়েছে লগ্নকাল।
শয়ন ছাড়িয়া উঠিলা রমণী বদন করিয়া নত, আমিও উঠিয়া দাঁড়াইনু পাশে মন্ত্রচালিত মতো। নারীগণ সবে ঘেরিয়া দাঁড়ালো, একটি কথা না বলি, দোহাকার মাথে ফুলদল সাথে বরশি লাজাঞ্জলি। পুরোহিত শুধু মন্ত্র পড়িল আশিস করিয়া দোহে, কি ভাষা কি কথা কিছু না বুঝিনু, দাঁড়ায় রহিনু মোহে। অজানিত বধূ নীরবে সঁপিল শিহরিয়া কলেবর, হিমের মতন মোর করে তার তপ্ত কোমল কর। চলি গেল ধীরে বৃদ্ধ বিপ্র, পশ্চাতে বাঁধি সার, গেল নারী দল মাথায় কক্ষে মঙ্গল উপাচার। শুধু এক সখী দেখাইল পথ, হাতে লয়ে দীপখানি, মোরা দোহে পিছে চলিনু তাহার কারো মুখে নাই বাণী। কত না দীর্ঘ আঁধার কক্ষ সভয়ে হইয়া পার, সহসা দেখিনু সম্মুখে কোথায় খুলে গেল এক দ্বার। কি দেখিনু ঘরে কেমনে কহিব, হয়ে যায় মনোভুল, নানা বরণের আলোক সেথায় নানা বরণের ফুল। কনকের অজতে রতনে জড়িত বসন বিছানো কত, মণি বেদিকায় কুসুম শয়ন স্বপ্ন রচিত মতো। পাদপীঠ পরে চরণ প্রসারী শয়নে বসিলা বধূ, আমি কহিলাম সব দেখিলাম তোমারে দেখিনি শুধু। চারিদিক হতে বাজিয়া উঠিল শত কৌতুক হাসি, শত ফোয়ারায় উচ্ছ্বসিল যেন পরিহাস রাশি রাশি। সুধীরের রমণী দুবাহু তুলিয়া অবগুণ্ঠন খানি, উঠায়ে ধরিয়া মধুর হাসিল মুখে না কহিয়া বাণী। চকিত নয়ানে হেরি মুখপানে পড়িনু চরণ তলে, এখানেও তুমি জীবন দেবতা কহিনু নয়ন জলে। সেই মধুমুখ সেই মৃদু হাসি সেই সুধা ভরা আঁখি, চিরদিন মোরে হাসালো কাঁদালো চিরদিন দিল ফাঁকি। খেলা করিয়াছে নিশিদিন মোর সব সুখে সব দুঃখে, এ অজানা পুরে দেখা দিল পুনঃ সেই পরিচিত মুখে। অমল কোমল চরণ কমলে চুমিনু বেদনা ভরে, বাধা না মানিয়া ব্যাকুল অশ্রু পড়িতে লাগিল ঝরে। অপরূপ তানে ব্যথা দিয়ে প্রাণে বাজিতে লাগিল বাঁশি, বিজন বিপুল ভবনে রমণী হাসিতে লাগিল হাসি। জোড়াসাঁকো, কলিকাতা, 20 ফাল্গুন 1302।